আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে আসুসের একটা ল্যাপটপ আনবক্সিং করে দেখাবো। ফার্স্ট, আসুসের সাথে তো সবাই জানেন একটা মাউস, একটা ব্যাগ ফ্রি তো থাকেই। ওকে, এইটা হচ্ছে ল্যাপটপ। মডেলটা হচ্ছে X512F Asus VivoBook। তো চলুন এবার ভিতরে কি কি আছে সেটা দেখা যাক। ওকে, ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি যে আমি অবশ্য একবার ওপেন করছিলাম, তারপরও আপনাদেরকে দেখানোর জন্য আমি আবার এটা জাস্ট দেখাচ্ছি। এই যে এটার ভিতরে ল্যাপটপ আর চার্জার, এটা চার্জার এখানে রাখলাম। ল্যাপটপটা ওপেন করি, ল্যাপটপটা ওপেন করা। ওকে, জাস্ট ওয়েট। ওকে, এই যে ল্যাপটপ খুব ভালো করে ব্র্যান্ডিং করা আছে আসুসের। আসুস সাইডটা দেখেন, স্লিম মোটামুটি বললেই চলে। এপাশে রাইট সাইডটা, ওকে। এবার ভিতরটা আমরা একটু ওপেন করে দেখি। যে ল্যাপটপটা Core i5 and 8 জেনারেশনের। ওকে, ল্যাপটপটা অন করি। একদম খারাপ না, মোটামুটি ভালো। এটার প্রাইসটা আমি যদি আপনাদেরকে বলি তাহলে অবশ্য আমি এটা নিয়েছি সিঙ্গাপুর থেকে। সিঙ্গাপুরে এটা প্রাইস পড়ছে 900 সিঙ্গাপুর ডলার, ডলার। সো বাংলাদেশের টাকায় 56-57 হাজার টাকা পড়ছে। 2 ইয়ার্স ওয়ারেন্টি আছে, ওয়ার্ল্ড ওয়াইড ওয়ারেন্টি। সাইড থেকে ওপেন করলে দেখেন অনেকটা ভেন্টিলেশনের জন্য আর কি, আমি মনে করি এখানে খুব একটা ভালো। এটা লাইট অন হয়ে রয়েছে, এদিকটা অনেকটা উঁচু হয়ে আছে, নিচে অনেকটা গ্যাপ আছে